কত তোমার নাম কি? আমার নাম প্রসেনজিৎ। কি দিয়ে কি দিয়ে কি মারলা? কাগজ দিয়ে তারে বই আছে গুলি মারছে মাথা লেগে পড়ে গেছে গা। মাথা লেগে পড়ে গেছে? এইভাবে তো পাখি মারা ঠিক না। এগুলো পাখি মারা গেলে তো পরে প্রকৃতিতে আর পাখি থাকবো না। আজকে মারে ফেলছো, আর মাইরো না, ঠিক আছে? হ্যাঁ। এখন কি এটা কি করবা? এটা কি করবা? রান্না করবা? আর মাইরো না, ঠিক আছে? এটার তো বাচ্চা কাচ্চা আছে, তো বাচ্চা কাচ্চা যদি থাকে তাহলে তো আর বাড়িতে যেতে পারবো না। ছেড়ে থাকলে বাবা তাহলে না, আর পোলাপান আছে না, পোলাপান তো আর করতে পারবো না। আর মাইরো না, ঠিক আছে?